আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটোমোটো একটা ভিডিও আপলোড দিবার লাগি আইলাম আজকে। আমরা সাম্প্রতিক যে সিলেট বন্যা পরিস্থিতি আছে এই পরিস্থিতির উপরে আসলে আপনারা জানরা এগুলো একবারে আমরা স্মরণকালর সবচেয়ে ভয়াবহ বন্যা হওয়া যায় একটারে যে পরিস্থিতি দেখা দিছে, মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে বা মানুষের নিজের লাইফ বাঁচাইতে পারেন না ওলা অবস্থার মাঝে। যাই হোক, আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ যারা আছেন, আমরা সামাজিক অঙ্গন থাকি হোক আর রাজনৈতিক অঙ্গন থাকি হোক, সবে দেশ আনাচে কানাচে থাকি অনেক আইয়া হেল্প করা তারারে, আর তারা উদ্ধার কাজও হেল্প করা, খানি যারা খাইতে পান না খানির নিয়া দিরা করে করে মানুষরে হেল্প করার চেষ্টা করা। তো একটা জিনিস আমি জাস্ট কইতাম সেইরাম, যারা প্রকৃতপক্ষে মানুষের হেল্প করে এরা কিন্তু তারার নিজের নাম বা নেম ফেম একটার লাগি তারা করেন না, এটা তারা করে মন থাকি করে, তারার ভিতরে মানুষের লাগি ইয়ে করে হাহাকার করে লাগি। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবই দেখি আর যে অমুকে 1 কোটি টাকার উপরে পয়সা কালেক্ট করছেন মানুষের হেল্প করার লাগি, বা হেল্প করাও সেও একদিনে 16 লাখ তুলছেন, সেও 20 লাখ, সেও 30 লাখ দিরা। তো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি আর যে যারা নিয়ে এই জিনিসটা নিয়ে পৌঁছে এরা সাহায্যটা নিয়ে মানুষের গেছে, এরার এরারে মানুষে কই অনেকে সবে নাই, অনেকে কইরা জাতীয় হিরো বা এই ধরনের কইরা তারারে আমিও থ্যাংক ইউ দিয়ার এই বিপদের সময় যে জীবনের ঝুঁকি নিয়ে তারা ডোর টু ডোর যাইরা। যাই হোক, আর আমি যেখান কইতাম সেইরাম ও যে ফান্ডটা তৈরি করা, ওর ফান্ড তৈরি করি যে তারা দিরা, তারারে আমি বারবার হইলাম, তারা আমি ছোটো করি না, তারা আসলে জাতীয় হিরো হওয়া যায় এই দুর্যোগকালীন সময় চেষ্টা করে। কিন্তু আপনারা আর একটা জিনিস মাইন্ডও রাখুন, যান যারা প্রবাসও আছে, যারা প্রবাসী আমার মতো, আমিও এক প্রবাসী বা অন্যান্য প্রবাসী যারা আছেন, আমি মনে করি বেশিরভাগ মানুষই কিন্তু তারা তারা স্ব অবস্থান থাকিয়া ছোটো আকারেও কেউ বড় আকারেও মানুষে পয়সার দেশ কষ্ট করিও বা যে চাল্লাখান হোক মানুষে পয়সা দেশ দিয়া যে এরারে বাঁচাও, এরার খান্দাতকে খাড়াও। কিন্তু সোশ্যাল মিডিয়া দেখো আমি যে একটা লক্ষ্য করলাম, প্রবাসীন তোর কথা কেউ মাত্রা না, খালি যারা নিয়া ফুসে দিলে এরার মাতু মাত্রা। তা আমার কোনো আপত্তি নেই, এরার মাতিতে কোনো অসুবিধা নাই, বাট প্রবাসী ওগুলোর কথাটা আমরা কেউ লইরাম না মুখ তাকিয়া। আর আপনারা জানেন আমরা প্রবাসী যারা আছেন এরা কিন্তু নাম কামল লাগি, তারা বেশিরভাগ প্রবাসী যারা আছেন তারা নাম কামল লাগি এগুলা করেন না, করেন না। আমি কইয়ার না যে সেউর ব্যক্তিগতভাবে সেউর নাম দিয়া সেও খৌকাইয়া যে ও প্রবাসী অত টাকা দিলেইছেন, ও প্রবাসী অত টাকা দিলেইছেন, একটার লালাইতো নাই হয়তো প্রবাসী যারা এরা, বাট মুখ দিতে একবার খোয়া যায় না। প্রবাসী হইলে বিশ্বর আনাচে কানাচে আমরা যারা প্রবাসী হল আছেন সবরও তো নাম আই হয়, সের ব্যক্তিগত নাম করার দরকার নাই, প্রবাসী হইলেও হয়। এর বাদে আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনারা সবজিও থাকতা, আমরা দেশের মানুষ আল্লাহ বালা করতা, যে সবরে এই মুসিবত থেকে উদ্ধার করতা। আর সেকেন্ড যে জিনিসটা আমি কইতাম সেইরাম, অনেক যে পরিস্থিতিটা আমরা আমরা সবে সামাল দিচ্ছেন আল্লাহর রহমতে, আল্লাহর আমরা মানুষের যে বিপদ, এই বিপদটাকে আল্লাহ আমরা উদ্ধার করি। এখন এই উদ্ধার হওয়ার পরেও মানে ফানি আমি যে একটা বুঝাইতাম সেটা ফানি কমার বাদে যে পরিস্থিতিটা দাঁড়াইব এটা হয়তো আরো ভয়াবহ থাকবো। অনেকে আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে আশ্রয় লইছেন, সেও আশ্রয় কেন্দ্রত গিয়া আশ্রয় লইছেন, এরা যখন তারা পানি কমলে আবার গরু আইব, আইয়া কতজনে গরুর নিশানাও পাইতো নাই। এর বাদে পানি বাইতো রোগ বাড়বো, মানুষের চা চাকরি হয়তো অনেকের থাকতো নাই। তো আমরা এই পরিস্থিতিটাও যাতে আল্লাহ আমরা যদি সবরে দিয়া সফলভাবে মোকাবেলা করে লইন, ও আশা করা আমরা সবর গেছে ইনশাল্লাহ। আর সবে আমরা যার যে জায়গা থেকে দোয়া করি যে আল্লাহ এই মহামারী থেকে গজব থেকে আল্লাহ আমরা মাফ করতা। আর হয়তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। আসসালামু আলাইকুম, সব ভালো থাকুন যান।